মিনি আজকে কিন্তু অনেক মাছ ধরা লাগবে। কি একটা অবস্থা, যাওয়ার সময় গরিবের লগে দেখা হয়ে গেছে। আজকে তো আমার পুরো দিনটাই খারাপ যাইবো। কি বললে পুরো দিনটাই খারাপ যাইবো? তাহলে দিনের শুরুটা আমিই করে দেই। আরে কি ব্যাপার, তুমি এরকম করতেছো কেন? তুমি জানো না আমি এরকম করতেছি কেন? তোদের দুজনকে আমি পরে দেখে নিমু। যা যা, পরেরটা পরে দেখা যাইবো। আর দিদি তারা অনেক বড় লোক, তাদের সাথে পারবা নাকি? বন্ধুরা, তোমাকে যদি কোনোদিন বলা হয় এক পাশে 1 কোটি টাকা আর এক পাশে তোমার মা, তখন তুমি এই দুটার মধ্যে থেকে কোনটাকে বেছে নিবা? যদি সবার মতন তুমি তোমার মাকে বেছে নাও, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর কমেন্টে বলে যাও তুমি কোন ক্লাসে পড়ো। ওদেরকে এখন যদি প্রতিবাদ না করি তাহলে পরে আরো বেশি করে করব। আর মিনি, তুই এত ভয় পাইতাছ কেন? আমি আছি না, তোর কোনো চিন্তা নাই। চল চল, এখন তাড়াতাড়ি করে যেতে হবে। আর মিনি, আজকে আর মাছ ধরবো না, আজকে শুধু ব্যাং ধরবো। আমাদের জমিতে অনেক ব্যাং আইছে। আসলে দিদি আজকে অনেক ব্যাং আইছে, তবে রেসিপিটা যেন সুস্বাদু হয়। বন্ধুরা, তারপর কি হলো সেটা দেখতে হলে ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে পার্ট 2 লিখে যাও।